সারপ্রাইজিং ইন্ডিয়া ট্যুরের সকল দর্শকদের জানাই অভিনন্দন। শুরু করছি আজকের অনুষ্ঠান। এই এয়ারক্রাফট মিউজিয়ামটা কোথায়, কিভাবে আসবেন, কোন কোন দিন খোলা থাকে ও কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে, প্রবেশ মূল্য কত, সবটা আমি এই ভিডিওতে বলে দেব এবং ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেব। এই এয়ারক্রাফট মিউজিয়ামটা ভারতের মধ্যে দ্বিতীয়। প্রথমটা হলো বিশাখাপত্তনম। এই এয়ারক্রাফট মিউজিয়ামটির উদ্যোক্তা হলো সিএমডিএ এবং হিডকো। এই এয়ারক্রাফটটি 29 বছরের পুরনো। এই এয়ারক্রাফটটি তামিলনাড়ুর আরাক্কা আইএনএস রাজুলি থেকে পুরো এয়ারক্রাফটটিকে বিভিন্ন পার্টে বিভক্ত করে 16টি ট্রাকে করে এখানে আনা হয়। তারপর জুড়ে জুড়ে একটি সম্পূর্ণ এয়ারক্রাফটে পরিণত করা হয়। এই এয়ারক্রাফট মিউজিয়ামের উদ্বোধন হয় এবছর জুন মাসে। উদ্বোধন করেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই এয়ারক্রাফটটি নেভিতে কাজ শুরু করে 1988 সালে আর অবসর গ্রহণ করে 2017 সালে। টানা 29 বছর নেভিতে কাজ করেছে এই এয়ারক্রাফটটি। এই 29 বছরের মধ্যে 3টি যুদ্ধে অংশগ্রহণ করেছে এই এয়ারক্রাফটটি, যেমন ক্যাকটাস, কার্গিল ও বিজয় পরাক্রম। ক্যাকটাস 1988 সালে মালদ্বীপকে উগ্রপন্থীদের হাত থেকে রক্ষা করার জন্যে এই এয়ারক্রাফটটি ভারতীয় নেভি ব্যবহার করেছিল। কার্গিল ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ 1999 সালে। বিজয় পরাক্রম ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ 2002 সালে। এই এয়ারক্রাফটটির কাজ ছিল মূলত ASW অর্থাৎ অ্যান্টি সাবমেরিন ওয়ার। এই এয়ারক্রাফটটি দ্রুত গতিতে আঘাত হানতে পারত। এই ক্রাফটটি ওয়ার্ল্ডের মধ্যে হেভিয়েস্ট, ফাস্টার এবং লংগেস্ট। এই এয়ারক্রাফটটির লম্বায় 53 মিটার, চওড়ায় উইং টু উইং 50 মিটার। এই ক্রাফটটির এ মাথা থেকে ও মাথা পর্যন্ত 8টি ভাগে বিভক্ত। এটি হলো র্যাডারের কভার। এই জায়গা থেকে সমস্ত ধরনের মিসাইল বম নিক্ষেপ করা হয়। এই জায়গা থেকে ফায়ার বম নিক্ষেপ করা হয়। এটি হলো এরিয়াল ক্যামেরা। শাটারটা সরে গেলে ক্যামেরাটা নিচে নেমে আসে, তারপর সব কিছু দেখা যায়। এই ক্রাফটে মোট 10 জন ক্রু থাকে। এটি হলো গানার, 23 mm ডবল গানার। এই গানার থেকে 1 মিনিটে 1200 গুলি বের হয়। এক একটি বুলেটের সাইজ 8 ইঞ্চি। এই এয়ারক্রাফটটির মধ্যে 3টে জিনিস ডুপ্লিকেট আছে, যা অরিজিনাল এয়ারক্রাফটে থাকে না, যেমন ওঠা নামার দরজা, এসি এবং এ মাথা থেকে ও মাথা পর্যন্ত প্ল্যাটফর্ম। এই মিউজিয়ামের প্রবেশ মূল্য 30 টাকা পার হেড। স্টুডেন্টদের প্রবেশ বিনামূল্যে, তবে আই কার্ড দেখাতে হবে। এই মিউজিয়ামটি খোলা থাকে মঙ্গলবার থেকে শুক্রবার দুপুর 2:30 থেকে রাত 8:30 পর্যন্ত। শনিবার, রবিবার ও ছুটির দিন বেলা 12টা থেকে রাত 8:30 পর্যন্ত। এয়ারক্রাফটের ভেতরটা দেখার মতন, কিন্তু ছবি তোলা নিষেধ। তবুও আমি কয়েকটা স্টিল ছবি তুলেছি শুধু আপনাদের দেখানোর জন্য। আর এক পাশে আছে বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইড। এই রাইডগুলো আর্মির ট্রেনিংয়ের আদলেই তৈরি।
পার্কের চারপাশে বসার সুবন্দোবস্ত আছে। সন্ধ্যের পর এই মিউজিয়ামটি অসাধারণ দেখতে লাগে। এখানে আপনি কিভাবে আসবেন তবে শুনুন। আপনি যদি সল্টলেক বা এয়ারপোর্টের দিক থেকে আসেন তাহলে আপনাকে নামতে হবে নারকেল বাগান অথবা টাটা ক্যান্সার হসপিটালের স্টপেজে। আর এই হসপিটালের অপোজিটেই হলো এই মিউজিয়াম। আবার এই মিউজিয়ামের অবস্থান হলো নিউ টাউন পুলিশ স্টেশনের ঠিক পাশে। তাহলে এখানে শেষ করছি। দেখতে থাকুন আমাদের পরবর্তী গন্তব্য। ধন্যবাদ।